আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নীরব খন্দকার। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম একদম ইউনিক এবং মজার একটা চ্যালেঞ্জ। তো গাইস, আর বেশি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমার টিম মেম্বারদের কাছে। তো গাইস, আমাদের চ্যানেলে চলছে গিভওয়ে। আপনি যদি অংশগ্রহণ নিতে চান এখনই আমাদের চ্যানেলটা ভিজিট করুন অথবা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আমাদের চ্যানেলের পোস্টটা খেয়াল করুন। ধন্যবাদ। তো গাইস, শুরুতেই বলি আজকের এই চ্যালেঞ্জটা আমাদের সবার জন্য অনেক বেশি কষ্ট করতে চলতেছে, কারণ গাইস আমরা কেউই কথা না বলে থাকতে পারি না। আমরা সবাই অনেক অনেক বেশি কথা বলে আমাদের জন্য আজকে যে কি হইতাছে গাইস। আচ্ছা, কেউ যদি ভুলে কথা বলে তাহলে আমরা কি করব? আরে ভাই, যদি কেউ ভুলে কথা বইলা ফেলে তার জন্য রয়েছে ভাই কঠোর কঠোর ডেয়ার চ্যালেঞ্জ। গাইস, আজকের এই ভিডিওটা আপনাদেরকে ভরপুর বিনোদন দেব। তো বেশি কথা না বলে লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ভিডিওটা দেখা শুরু করা যাক। তো গাইস, বেশি কথা না বলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো গাইস, এই ভিডিওর মধ্যে আরেকটা মজার টুইস্ট হচ্ছে যে আজকে আমরা যাবো এক এক জনকে কথা বলানোর জন্য, মানে আমি যাবো ওকে কথা বলার জন্য, ও যাবো ওকে কথা বলানো, ও যাবে আমাকে কথা বলানোর জন্য। তো গাইস, এইভাবে আমরা কথা বলানোর জন্য মানে এক এক জনে পুরোপুরি ট্রাই করবো। যেমন কেউ ঘুমায় থাকবো, কে ডাক দনে লাগা কথা বলে দেবো, কেউ এটা করবো, কেউ ভুল করবো, কেই করবো। গেম না সেই গেমের মধ্যে। তো গাইস, বেশি কথা না বলে এখন আমরা চলে যাচ্ছি সেটে। তো গাইস, যেহেতু তখন কথা বলতে পারতেছিলাম না তাই এখন ভয়েস কভার দিতেছি। তো এখানে আমি ফার্স্টে বলে দিয়েছি যেখানে কিছু গেম রয়েছে, তার মধ্যে হচ্ছে যে এখন আমি এখানে ঘুমানোর ভান ধরে শুয়ে আছি অ্যান্ড সুরাইয়া বা মাহিরার দুইজনের মধ্যে মানে আমাকে কেউ আমাকে এখন ঘুম থেকে উঠাইবো। তো হচ্ছে যে ও অনেকক্ষণ এরকম করে ট্রাই করার পর ও দেখেন কি করে। কি অবস্থা? সরি মাহিরা, এই ভিডিওটা দেখার পর আমার কিছু করিস না। হ্যাঁ গাইস, আমি কথা বলতে পারবো, ঠিক আছে? আমি কথা বলতে পারবো, আমিও বলতে পারবো না। চুপ, তুই পাক না। তো গাইস, আমি বুঝি নাই। তো যাই হোক, তো এখন যেহেতু ওই নিয়মটা ভঙ্গ করছে তো তার জন্য রয়েছে শাস্তি। তো আমি যেহেতু প্রথমবার নিয়মটা ভঙ্গ করছে তার জন্য একটা অন্যরকম ব্যতিক্রম ধরনের শাস্তি। সেটা হচ্ছে তাকে মানে ফানি একটা অঙ্গ ভঙ্গিতে নাচতে হবে, যেমনটা আমি দেখাই দিব এরকম। ঠিক এরকম ভাবে আমরা নাচতে হবে। अच्छा हमको सिखा रिया है। ঠিক আছে না? এখন আমার জন্য আচ্ছা, আমি কথা বলতাম না। আচ্ছা গাইস, আমি কথা বলবো না। গাইস, আমি এটা বলে দিলে বলবা ইরোয়া A few moments later. তো গাইস, এটা হচ্ছে টাস্ক 2। তো এটাতে কি হয় তা আপনারা নিশ্চয়ই দেখা। আমি এই জন্যই বলছিলাম যে আমি কথা না বলে থাকতে পারি না। গাইস, এখন তার জন্য একটা ডিয়ার হচ্ছে, তার এখানে বেলুন ফুলাই দেব, ঠিক আছে? নাও, এই তো মানে সবগুলা বেলুন আনে ফুলাই দেব। এই সব কিন্তু গাইস, আমরা একদমই বুঝতে পারি না যে ওর মনে কি শয়তানি চলতেছিল, ঠিক আছে? দেখেন ও এখানে কি করে গাইস। ধরে না খালু
যাই হোক গাইস না আমার রাস্তা নিতে হবে আর আচ্ছা আমরা দুজন আসলে সরি আসলে তো গাইস এখানে হয়েছে কি বেলুনটা ব্লাস্ট কইরা ও আমাদের ক্যামেরাম্যান পর্যন্ত ভয় পেয়ে গেছে, ঠিক আছে, বিতু ক্যামেরাম্যান। তো এখানে আমিও হাইসা দিই। তো এখন হচ্ছে যে সুরাইয়া মাহিরাকে হাসানোর জন্য চেষ্টা করতেছে। তো দেখুন এন্ড মজা উপভোগ করুন। এন্ড মাহিরা দেখে ইতিমধ্যে হাই এখন তো সুতরাং দাঁড়ান আমরা একটু দেখতেছি কি দেওয়া যায়। A few moments later. তো গাইস আমরা তিনজন যেহেতু নিয়ম ভাঙছি তো আমরা তিনজনের দেয়ার দিলাম। ভাই আমার জোর করে হাসিছে ওরা। তোমার অদ্ভুত অঙ্গভঙ্গিতে হারতে হইব, তোর একটা প্রতিবন্ধীর মতো থাকতে হইব, আর আমার ডেয়ার আমার ডেয়ার করে দে। ও তুই আমি সেম তুই যে কুইনের মতো এইভাবে না না এবার তুমি যাও 30 সেকেন্ড আগে আগে রইলো তো বুঝে না নতুন নেক্সট সুরাইয়া হ্যাঁ আগে কথা বলে দরকার আছে তুমি সুরাইয়া তুই আমাকে আসছো আরে পিছে যা কাম অন এই আমরা তো 30 সেকেন্ড সরি ওই তো না কিছু না ও মামা কি অবস্থা ঠিক বাবা না আচ্ছা ডট ডট শেট ডাউনলোড যাও সুন্দর করে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে এইভাবে না তো প্রতিবন্ধী হয় না মানে প্রতিবন্ধী তোমার ঠিক আছে আমি প্রতিবন্ধী জীবন ধরে ফিরেছে প্রতিবন্ধী এবার সবাই কমার বেশ চড়ামি করতে নেক্সট ইয়ারে দেখা যেতেছে। দাও গাইস ওমনে ছোট থাকে প্রতিবন্ধী ছিল A few moments later. তো গাইস আমি একটু কথা বলতেছি বিকজ আমি এখন নিয়মটা বুঝাই দিতেছি। তো গাইস এখন হইব কি এখানে তোমরা কেউ কথা বলতে পারবো না, এটা আমি জাস্ট বুঝছি। তো এখন আমরা কি করব, গান ছাড়বো, গান ছাড়ে দেন ওর মানে একজনকে আমরা এনে রক পেপার সিজনের মাধ্যমে বাছাই করবো, বাছাই করার পর একটা গান বাজাবো, সেই গানটা মুখে কথা না বললা অঙ্গভঙ্গিতে বুঝাইতে দেবো যে এটা সেই গান। এবং গাইস সে যখন গান শুনবো তারপরে যে অপোনেন্ট যদি আমি শুনি তাহলে ওরা দুজন কথা বলতে পারবো, ঠিক আছে, কিন্তু আমি বলতে পারবো না। কিন্তু আবার আমি যখন ওরা দিব ওরা দুজন আমরা দুজন কথা বলতে পারবো, ও বলতে পারবো না, ঠিক আছে। তো এই নিয়মে আমরা এই গেমটা খেলতেছি, দেখি গেমটা কতটা বেশি মজা এবং আকর্ষণীয় হতে পারে। তো বেশি কথা না বলে একটু কাট করি। কি নাচতে না পারলে চুল দেখাইতে চোখ লড়াছাড়া আরে ভাই বাঁধতে তুই কি করবি? নাচতে না পারলে একটা মাস্টারি কইলাম শুনছি এই তো বুঝছি ওর ভিতরে গেল তুই কই আমি কই গেছি না। আচ্ছা গাইস একটু গানটা সিলেক্ট করি। গাইস আমি জানি ঠিক আছে এটা কি গান দিতেছি আমি, বাট ওরে এটা এই গানের লিরিক্স পুরোটা আমি বুঝাই দেবো, কিন্তু যদি না বুঝাইতে পারে তার জন্য রয়েছে দেয়া, ঠিক আছে, সে এখানে বেশি সময় দিতে পারবো না। সো তোমার গানটা লাগাও, একটা থাকবো, কারণ আমরা বললাম কথা শুনতে হইব। এখন আমরা এই গানটা কি করবো, আমরা দুজন কথা বলতে পারতেছি আচ্ছা আমি তো ভাবছি মনে করতে পারছি কি বলতেছ, আমি বুঝতেছি না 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 আমি তো কথা বলতে গানের লাইনটা বলতে হইব, তো তুমি চুপ থাকতে পারবা, কথা বলতে পারবা না। আজকে রাত নাকি नसीबा कुछ आई ना এটা
मेरे चेहरे में गाइस আমি ওরে কি গান দিছে গানে লিখে আমার মন নাই আচ্ছা বুঝছো মাতলামি কি গান মাতলামি হেই ভাবছেন আপনারা না ভাই মেরা মেরা নাটক আছে জয়লি বালে শাড়ি দেন কোন গান সাধন জি গায়া সারা সংসার কো গাইস এই গেমটা মজারই নেক্সট টাইম এমন একটা গেম নিয়ে আর ভিডিও নতুন ভিডিও বানাবো তার জন্য যা দেখতে চান তাড়াতাড়ি করে একটা কমেন্ট করে দেন ওই গানা দেখাই নাই গুড আমার বুঝে একটা বানানি বইলা যাই ভাই ওয়েট গাইস আপনারা তো বুঝছেন ঠিক আছে আপনারা কমেন্ট করে জানাবেন গানটা কি কিন্তু গাইস আমরা জানা উঠে আমরা বুঝে নিতে তুমি ইজি গান দিতা তোমরা ভাইরাল গানে শুনেন না বুঝো নাই তোমরা সোশ্যাল মিডিয়াতে নেই কি বল মনে হয় সত্যি কথাই বলছি তাহলে ওই ভাই আপনি ভিডিও দেখতেছেন না কি এর ভিডিও অফার মিডিয়াতে দেখতেছেন নাকি সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন নাই না সোশ্যাল মিডিয়া কি এটা আমি হ্যাঁ আমার কই সোশ্যাল মিডিয়া আর গাইস যাই হোক এত কথা আচ্ছা আমি একটা কথা বলতে চাই গাইস তোমরা কিন্তু বুঝতে পারছো অবশ্যই ওরা বলো তারা বুঝতে পারে না ঠিক আছে আমি যে গানটা বলছি তোমরা ভালো করে বুঝতে পারছো এটা আমাদের কমেন্টে জানাবা ঠিক আছে আরে এটা দেখেছে কে বুঝছে গানটা আরে এখন তোমার ওদের মতো বড়দের আচ্ছা ওরা কি ডেট দেওয়া যায় এখন আচ্ছা আমি বলি আপনার হাসিনা মনে হয় অসম্ভব আমার কাছে হ্যাঁ মানে আপনি তো অনেক গান বইজিং এর চেষ্টা করছি অনেক না মাহিরা তো মাহিরা তুমি হাতে ভাইয়া হাসো ও আমার আসেবো আই চলো না তুমি হাসি আমি আসি নো প্রবলেম মানে আপনার আমি আসি ওকে দেন দেখি তুই কি করবি তুই কি পারোস না তোরে বড় বড় একটা খোসা দিলে ক্যামেরাম্যান কাম এই আচ্ছা কি চ্যালেঞ্জ কথা না বলে থাকার চ্যালেঞ্জ চেনটা লাগাই ফলো ঠিক আছে জ্যাক মেরে ফলো হ্যাঁ তো শুরু হয়ে যাক টাইম আছে মাত্র 3 মিনিট আচ্ছা। এখন একবার যে আশা। 3 মিনিট আগে ভিডিও লং হয়ে যাবে 2 মিনিট আচ্ছা হাসা থিকা যদি চেটটাও যায় এটা কিন্তু কোনো ইয়া নাই ঠিক আছে চেটলো ঠিক আছে হাসলেও হইব চেটলেও হইব আচ্ছা মুখের মুভমেন্ট চেঞ্জ করতে পারলে ঠিক আছে মুখের মুভমেন্ট এভাবেই থাকতে হবে ঠিক আছে চোখ এভাবেই রাখতে হবে সো আমি বলতে যাচ্ছি আমাদের নীরব খন্দকার আমাদের নীরব খন্দকার এতটাই রাজ্জাকে এতটাই অসুখে আছে তার গার্লফ্রেন্ডই নাই ছি বিশ্বাস আচ্ছা ঠিক আছে তোমার মুখে তো পিম্পল কিভাবে হলো তুমি এত কালো কিভাবে হলো গুটি উড়াতে নাকি গুটি সুতো টানতে নাকি তুমি গুটির সাথে আরে গুটিয়ে ভাইয়ারে পেটাইছি বুঝি না আমি বলছি তোর টেনশন না আমি শাস্ত্রী বলছিলাম যে ওই বললে আমি গাইস আর না পারলে তুই আসিস কিন্তু গাইস ক্লিপ একটু কে ব্যাগ তে না দেখেন ওরা কিন্তু কথা আমাদের নিষেধ করে এখন হয় তুই আমি কাছে নিচে না সরি ফাস্ট ভাইয়া এই যে নাহিদের লুড়ি খাতে যে এত সাপা আসছে কি জানি সাপাটি কি জানি এ ভাইয়া আমি ছোটবেলায় জানি নাহিদের কি গাইতেছিস এই গাইস আমি দেখছি সবাই দেখছে এই যে গাইস তোমরা দেখছো না ভাই হাসছে এই যে রাখছে নাহিদের মন কাছে ছোটবেলায় প্যাম্পাসের ভিতরে কি হচ্ছে আমি এটা দিলে প্যাম্পাসের ভিতরে এই তো কই না অনেক কেমন ধরনের কথা ভাই যাই হোক যেটা যাই সবাই পাস করতে আমরা এখন নেক্সট দিকে অগ্রসর হই ক্যামেরাম্যান একটু মুভ
আচ্ছা আমরা আবার আগে A few moments later. No, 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 no. Oh, he tried it. A few moments later. ওইসে ভালো লাগতেছে না ভাই এই চ্যালেঞ্জ জানবো না সম্ভব না আমার কাছে সম্ভবই না ভাই এই চ্যালেঞ্জ জানবো না সম্ভব না যদি ভাই আপনারা কমেন্ট করে কোন তাইলে নেক্সট আমরা চেষ্টা করতে পারি হ্যাঁ আরে আমি ওদের কি গানা বুঝে দেখছি আপনারা ঠিকই বুঝছেন গাইস একটু কমেন্টে জানাতেন গাইস আজকে মিন কে হইছে আরে আমরা দেখি লাইক দিয়ে দিবেন তিনটা না 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা গাইস মাত্র আমরা 7 ঘন্টা এভাবে ছিলাম বাট পুরোটা আসলে ভিডিও করলে অনেক লং হয়ে যেত ঠিক আছে আমরা পারতাছি না বিকজ আমাকে রাতে 9টা বেজে গেছে আপনাদের সাথে তো লাইভ টেক করতে হবে আল্লাহ আমরা আমি যদি এখন লাইভ করি তাহলে আপনাদের এই চ্যানেলটা ব্রেক হয়ে যাবে এখন আমি কি করি কিছুক্ষণের আগে আমার মনে হয়েছে যে আমি সত্যি সত্যি ঘুমাইছি ঘুমে কি আর যাই হোক গাইস আপনারা যদি বলেন অবশ্যই আমরা নেক্সট টাইম এরকম করে চ্যালেঞ্জ ট্রাই করব আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তো আজকের মতো বিদায় নিচ্ছি ঠান্ডা দিনে আমরা এটা নিয়ে খেতে খোলা